এক সময় ছিল এক সুন্দর সবুজ জঙ্গল, যেখানে নদী, পাহাড় আর রঙিন ফুলে ভরা মাঠ ছিল। সেই জঙ্গলের মাঝ দিয়ে বয়ে যেত এক শান্ত নদী। নদীর ধারে থাকত এক রহস্যময় জাদুকরী কচ্ছপ, নাম তার তারা। তারার খোলস ছিল ঝিলমিল করা নীল আর সোনালি রঙের। সে যখন নদীতে নামত, পানি চকচক করত আর নদীর পাশে রঙিন ফুল ফুটে উঠত। সবাই বিশ্বাস করত তারার খোলসের মধ্যেই আছে প্রকৃতির জাদু শক্তি। জঙ্গলের সব প্রাণী তাকে ভালোবাসত। কিন্তু জঙ্গলে থাকত এক লোভী বানর, নাম তার চিকু। চিকু খুব চালাক ছিল, কিন্তু তার মনটা ছিল খুব লোভী। সে সবসময় ভাবত, আমি যদি তারার জাদু শক্তি পাই, তাহলে আমি হব জঙ্গলের সবচেয়ে শক্তিশালী রাজা। একদিন চিকু তারার কাছে এসে বলল, তোমার খোলসটা আমাকে দাও, আমি সবাইকে দেখিয়ে দেব আমি কত বড়। তারা শান্তভাবে বলল, চিকু, জাদু শক্তি লোভের জন্য নয়, এটা প্রকৃতির ভারসাম্য রক্ষা করার জন্য। কিন্তু চিকু তার কথা শুনল না। এক রাতে সবাই ঘুমিয়ে পড়লে চিকু চুপি চুপি তারার কাছে গেল। তারা তখন নদীর ধারে বিশ্রাম নিচ্ছিল। চিকু আস্তে আস্তে তার জাদুকরী খোলস খুলে নিল এবং দৌড়ে পালিয়ে গেল। পরদিন সকালে জঙ্গল জেগে উঠতেই সবাই অবাক। নদীর পানি কমে যাচ্ছে, ফুল শুকিয়ে যাচ্ছে, পাখিরা গান গাওয়া বন্ধ করে দিয়েছে। তারা খুব দুর্বল হয়ে পড়ল এবং নদীর ধারে বসে কাঁদতে লাগল। চিকু খোলস পরে ভাবল এখন সে জাদুকর হয়ে গেছে। সে চিৎকার করে বলল, দেখো, এখন আমিই জঙ্গলের রাজা। কিন্তু হঠাৎ তার শরীর খুব ভারী হয়ে গেল। সে গাছ থেকে পড়ে গেল, হাঁটতেও পারল না। জাদু শক্তি তার কাছে কাজ করল না, কারণ তার হৃদয় ছিল শুধু লোভ। সে বুঝল, এই শক্তি আমার জন্য নয়। চিকু তারার কাছে ফিরে এসে কান্না করে বলল, আমি ভুল করেছি, লোভে অন্ধ হয়ে তোমার খোলস চুরি করেছি, আমাকে ক্ষমা করো। তারা দয়ালু ছিল। সে বলল, ভুল করলে ক্ষমা চাইতে জানতে হয়, খোলসটা ফিরিয়ে দাও। চিকু খোলসটা ফিরিয়ে দিল। তারা আবার খোলস পরে নদীতে নামল। সাথে সাথে নদী ভরে উঠল, ফুল ফুটে উঠল, পাখিরা আবার গান গাইতে লাগল। সব প্রাণী খুশিতে নাচতে লাগল। চিকু মাথা নিচু করে বলল, আজ থেকে আমি আর লোভী হব না, আমি সবাইকে সাহায্য করব। সেই দিন থেকে চিকু হয়ে গেল জঙ্গলের সবচেয়ে ভালো বন্ধু। আমরা এই গল্প থেকে শিখতে পারি, লোভ মানুষকে দুর্বল করে, আর দয়া আর ভাগাভাগি করলে পৃথিবী সুন্দর হয়।